নমস্কার বন্ধুরা, হিঙ্গলগঞ্জ বারবারি গোট ফার্ম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকের ভিডিওটা এই যে ওয়েদার চেঞ্জের মুখটা, এখন কিন্তু প্রচণ্ড গরম দিনে আর ভোর রাত্রের দিকে দিনের তুলনায় কিন্তু গরম কম বা ঠান্ডা, শীত নয় কিন্তু ঠান্ডা, প্লাস মেঘলা রয়েছে, সারাদিন মাঝে মাঝে মেঘলা করছে। তো এই যে ওয়েদার চেঞ্জের বুকে এরকম ছোট বাচ্চাগুলো কিন্তু ঠান্ডা গরম লাগাচ্ছে, প্লাস পাতলা পায়খানা করছে, আমাশা পায়খানা করছে। আর শুধু বাচ্চারাই নয়, বাচ্চাদের সঙ্গে কিন্তু বড় ছাগলদেরও এই সেম সমস্যাটা হচ্ছে। দেখা যাচ্ছে আপনি ছাগল তুলেছেন সুস্থ, কিন্তু সকালে বের করে দেখছেন ঠান্ডা গরম লেগেছে বা পাতলা পায়খানা করছে, হলুদ হলুদ অথবা দুধ কেটে গেলে যেমন হয় সেই টাইপের, বা আমাশাজনিত পায়খানার সঙ্গে সর্দি পড়া, এই ধরনের সমস্যাটা কিন্তু এখন দেখা যাচ্ছে প্রত্যেকটা ছাগলের, ছোট থেকে বড় সমস্ত ছাগলের ক্ষেত্রে। তো এই যে বিষয়টা, এটা কি কারণে হচ্ছে সেটা নিয়ে আজকে আলোচনা করব, এবং এই বিষয়টার যে মেডিসিনগুলো সেগুলো নিয়ে পরবর্তীতে একটা ভিডিও বানিয়ে দেব। তবে আজকে আলোচনা যেটা করব যে কি কারণে হচ্ছে এবং আমরা তার জন্য কি করেছি সেটা অবশ্যই জানাবো। তো প্রথমত ঠান্ডা গরমের হাত থেকে বাঁচাতে ছাগলদের কীভাবে রাখা উচিত এর ভিডিও কিন্তু অলরেডি আমি আগে দিয়ে দিয়েছি। আমরা যেভাবে রাখছি আমাদের এক্সপিরিয়েন্সটাই আপনাদের সঙ্গে অলরেডি শেয়ার করেছি। যেমন একটা ভিডিও আপনাদের জানিয়ে দিয়েছিলাম, যারা নতুন সাবস্ক্রাইবার রয়েছেন যদি চান তো একটু দেখে আসবেন। এছাড়া ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো ভিডিওগুলোর, যেটাতে কিন্তু অলরেডি জানিয়েছিলাম যে ঠান্ডা গরমের হাত থেকে বাঁচাতে একটু ছাগলকে অতিরিক্ত রৌদ্রের সময় খাবার দেওয়াটা অ্যাভয়েড করবেন, জলটা সবসময় দিয়ে রাখবেন যাতে ওদের তেষ্টা লাগলে ওরা জল পান করতে পারে, এবং রোদ থেকে এসে বা অতিরিক্ত রৌদ্রের সময় ও প্রচণ্ড ঠান্ডা জল যাতে না খায়। সো সেই কারণে জলটা এমন জায়গায় রাখবেন যেখানে রৌদ্র পায়, জল যাতে উষ্ণ গরম হয়ে থাকে, ঠান্ডার ভাবটা কমে যায়। এছাড়া চেষ্টা করবেন একটু ছাউনির ব্যবস্থা করতে বা ছায়ায় রাখার ছাগলকে, আর অতিরিক্ত রোদের টাইমটা রেস্ট দিতে। তো এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন এই রকম ওয়েদারে, এবং পুরো গরমকালটাতে এই বিষয়গুলো মাথায় রাখবেন, তাহলে কিন্তু ঠান্ডা গরমটা কম লাগবে। আর এই বিষয়গুলো অ্যাভয়েড করলে কিন্তু ঠান্ডা গরম লাগার চান্সটা থাকে। এছাড়া আমরা ছাগলদের স্নান দিয়েছিলাম, এখন গরম পড়ে গেছে, আপনারা পারলে সবাই কিন্তু ছাগলদের স্নান দিন, কেননা ওয়েদারটা প্রচণ্ড গরম। আর এই কারণে কিন্তু দেহের অতিরিক্ত গরমের তাপ যেটা রয়েছে সেগুলো বের করার জন্য কিন্তু স্নান দেওয়াটা প্রয়োজন, এবং আমরাও স্নান দিয়েছিলাম, সেই ভিডিওটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর ছাউনি কেন দিয়েছি, ছাউনির কি উপকারিতা সেই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করা হয়েছে, সেগুলো একটু করলে আমরা এক্সপিরিয়েন্সটা শেয়ার করেছি এবং আমরা ভালো ফল পাচ্ছি এখনও পর্যন্ত। কিন্তু আপনাদের আশীর্বাদে কোনো রকম ছাগলের কোনো সমস্যা হচ্ছে না আপাতত। এই যে সমস্যাটা, পায়খানার সমস্যা, ঠান্ডা গরমের সমস্যা, প্রায় অনেকেই কিন্তু আমাদেরকে জানাচ্ছেন কমেন্টে এবং হোয়াটসঅ্যাপে সেই সমস্যাটা নেই। তো এই জিনিসগুলো আপনারা করুন, আশা করছি আপনাদেরও ফার্মে বা আপনাদের বাড়ির ছাগলের সাথে এগুলো থাকবে না। তো কিছু ব্যক্তির ছাগল, যেসব প্রেগনেন্ট ছাগল রয়েছে যাদের বাচ্চা হওয়ার মতো হয়েছে, সেই সব প্রেগনেন্ট ছাগলদেরও কিন্তু এই সমস্যা দেখা যাচ্ছে, এবং সেটার একটা কারণ কিন্তু প্রেগনেন্সিতে এমনি ছাগল গর্ভবতী থাকলে কিন্তু বডি একটা হিট হয়ে থাকে, তাছাড়া যে এই যে গরমটা পড়ছে সেটার কারণে, এবং তার মধ্যে যদি রৌদ্রে ঘোরাঘুরি করে আর ওই রৌদ্রের থেকে এসে হট করে ঠান্ডা জলটা খায়, এরকম বিভিন্ন কারণে কিন্তু ঠান্ডা গরম প্লাস এই পাতলা পায়খানার সমস্যাটা আসতে পারে। প্রেগনেন্ট ছাগলের কিন্তু পাতলা পায়খানার সমস্যাটা আসতে পারে ঠান্ডা গরম লেগে। তো এই জিনিসগুলো যদি আগে থেকে করেন, প্রেগনেন্ট ছাগলকে স্নান দেবেন না যতক্ষণ বাচ্চা না হচ্ছে, কারণ ঠান্ডা লেগে গেলে ওষুধ দেওয়া যাবে না, সেটা আর একটা রিস্ক হয়ে যাবে। তো স্নান না দিয়ে যেগুলো আগে প্রথমেই বললাম যে ছাউনির নিচে রাখা বা উষ্ণ গরম জল দেওয়া বা অতিরিক্ত রোদে রেস্ট দেওয়া, এই জিনিসগুলো একটু করতে পারেন যাতে তাদের এই ঠান্ডা গরমটা না লাগে। কারণ প্রেগনেন্ট ছাগলের যদি এই সমস্যাটা হতে শুরু করে, আপনি কিন্তু মেডিসিন দিতে পারবেন না। প্রেগনেন্সিতে মেডিসিন যত কম দেওয়া যায় ততটা ভালো, কেননা সেটা বাচ্চার জন্য খারাপ হয়, এবং ছাগল যদি দুর্বল হয় সেক্ষেত্রে কিন্তু বাচ্চা যেটা গর্ভপাতও করে দিতে পারে তো ওষুধের প্রয়োগে। তো এই কারণে কিন্তু প্রত্যেকটা ছাগলেরই যত্ন নেওয়া প্রয়োজন, বাচ্চা থেকে শুরু করে প্রেগনেন্ট থেকে শুরু করে প্রত্যেকটা ছাগলকে। আর একটা বিষয় যেটা আগে বলা হয়নি, এই সময় ছাগলের শরীরটাকে ঠান্ডা রাখার জন্য কিন্তু আপনারা দিনের বেলাটা গ্লুকোজ অথবা ওয়ারেস জল অথবা আখের গুড়ের জল খাওয়াতে পারেন। আখের গুড় লবণ দিয়ে একটু শরবত মতো করে কিন্তু ছাগলদের খাওয়াতে পারেন, সেটাতে কিন্তু শরীর ঠান্ডা থাকে। বিশেষ করে যদি কোনো প্রেগনেন্ট ছাগল বা বাচ্চা ছাগল দেখা যাচ্ছে অলরেডি পায়খানা করতে শুরু করেছে,
তো প্রেগনেন্ট ছাগলকে বিশেষ করে ওই ওয়ারেস জলটা কিন্তু ঘন ঘন খাওয়াতে পারেন। বাচ্চা ছাগলরাও যদি এই পায়খানাটা করতে শুরু করে তাহলে দুধ যেমন খাওয়াচ্ছেন অবশ্যই খাওয়াবেন, তাছাড়া কিন্তু দিনে বারবার অনেকবার ঘন ঘন ধরে ধরে ওয়ারেস জলটা একটু বাচ্চাদের দেবেন, যাতে ওদের পায়খানা হওয়ার সময় ডিহাইড্রেশনটা না হয় এবং পায়খানার সমস্যাটাও তাড়াতাড়ি মিটে যাবে। তো ওয়ারেস জল অথবা গ্লুকোজ, যে গ্লুকনডি কিনতে পাওয়া যায় সেই জল, বা আখের গুড়ের কিন্তু শরবত করে দিতে পারেন। তো এই প্রবলেমটা সেখানেও একটা সলিউশন হয়ে যায়। তো এছাড়া আর একটা যেটা মোক্ষম কারণ রয়েছে, সবাই কিন্তু ছাগলকে রাত্রে ঘরেই রাখে, বাইরে দিনের বেলা চড়ে, রাত্রে ঘরে রাখে। এবং আমরাও রাখি, ফার্ম যারা করছেন তাদের অনেকের হয় পর্দা সিস্টেম, জানলা সিস্টেম, আমাদের জানলা সিস্টেম। তো সেই ঘরের থেকেও কিন্তু ঠান্ডা গরমটা লাগতে পারে। যেমন আপনারা সারাদিন বাইরে রাখলেন এবং বাইরের থেকে যখন ঘরে তুলে দিলেন তখন গিয়ে ঘরে অতিরিক্ত গরম হয়ে থাকলে সেখানটায় কিন্তু গা অতিরিক্ত ঘেমে আপনাদের ছাগলের ঠান্ডা লাগতে পারে, কেননা বাইরে ঘামলেও বাইরে একটা কিন্তু হাওয়াও থাকে, যার ফলে কিন্তু ঠান্ডাটা ঘামটা শুকিয়ে যায় গায়ের, কিন্তু ঘরে সেটা হবে না। অনেকে কিন্তু পর্দা পুরোপুরি খুলে দিয়েছেন গরম পড়েছে বলে, হট করে পুরোপুরি খুলে দিলে সেক্ষেত্রেও কিন্তু ঠান্ডা লাগার চান্স থাকে, আবার পুরোপুরি আটকা থাকলে কিন্তু সেই ক্ষেত্রেও ঘাম হয়ে ঠান্ডা লাগার চান্স থাকে। সেই কারণে চেষ্টা করবেন, যারা এখন ঘরের পর্দা খুলছেন, যাদের পর্দা দেওয়া ঘর অথবা জানলা ঘর, চেষ্টা করবেন একবারে সমস্ত জানলা বা পর্দা না খুলে একটু একটু করে খোলা। এর আগেও একটা ভিডিওতে বলেছিলাম, তো আবারও বলছি, চেষ্টা করবেন প্রথমে উপরের দিকটা খুললেন, তারপরে আস্তে আস্তে নিচেরটা খুললেন, খুলে পুরো ঘরটা খুলে দিলেন, কিন্তু হট করে পুরো ঘরটা খুলবেন না, ছাগলের গায়ে যেন বাইরের হাওয়াটা সরাসরি না পড়ে। আর আমরা ঘরটা কিভাবে রেখেছি, আমরা পুরোটা খুলেছি কিনা সেটাও দেখিয়ে দেবো আমাদের ঘরে গিয়ে। তো আমাদের ঘর যেটা রয়েছে এটা কিন্তু মাচা সিস্টেম রয়েছে। দেখুন আমাদের ঘরে কিন্তু মাচাটা ডিভাইড করা রয়েছে দুদিকে, একদিকে বাঁশের চটার মাচা এবং একদিকে তেঁতুল কাঠ দিয়ে করা মাচা। বাঁশের চটার মাচার উপর মেয়েরা থাকে, মাচাটা ছোট, আর এ পাশে বাকি সমস্ত ছাগলগুলো থাকে। এই মাচার এই ছোট্ট এই সিঁড়ি থেকে উঠে ছোট্ট খোপটার মধ্যে সদ্য বাচ্চারা থাকে। তো আমাদের এই ঘরটা কিন্তু যারা পুরনো সাবস্ক্রাইবার রয়েছেন, যারা প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখেন, তারা জানেন অলরেডি যে এটা একটা গুদাম ঘর ছিল, সেটাকে কিন্তু নতুন করে পুরোপুরি না ভেঙে জাস্ট কয়েকটা মাচাটা করা হয়েছে, জানলা করে নেওয়া হয়েছে এই আর কি। কারণ প্রথম থেকে প্ল্যান করে কিন্তু এটা ফার্ম নয়, একটা ঘর ছিল, সেটাকে ফার্ম আকার দেওয়া, যার ফলে আমাদের কিন্তু পর্দা সিস্টেম নয়, আমাদের জানলা রয়েছে। দেখুন ওপাশে একটা নিচে ছোট জানলা রয়েছে এবং উপরের দিকে একটা জানলা রয়েছে। এছাড়া দেখুন ছোট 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 অনেকগুলো জানলা রয়েছে। ওইদিকে ছোট জানলাটা কিন্তু, যেখানে তিনটে লম্বা লম্বা সরু সরু ছোট ছোট জানলা দেখা যাচ্ছে, ওগুলো এখনও আটকানো রয়েছে। উপরের দিকে দেখুন, উপরের দিকেও কিন্তু এরকম লম্বা লম্বা দুটো জানলা রয়েছে, ও দুটো খুলে দেওয়া হয়েছে। উপরের ওই জানলাটা খোলা রয়েছে, নিচের জানলাটা খোলা রয়েছে, এগুলোকে আর তোলার সময় আটকানো হয় না। এবং মেয়েদের সাইডে, এই সাইডেও দেখুন উপরে ঠিক ওরকম জানলা রয়েছে, দেখুন উপরেও জানলা রয়েছে, এদিকেও নিচেও জানলা রয়েছে। জানালা একটাই আমাদের ঘরে, দুই সাইডেই নিচে দুটো জানলা রয়েছে এবং এগুলো আমাদের ছাগল বরাবর রয়েছে, যেগুলো আগের জানলা ছিল তাই, না হলে যদি আমরা প্রথম থেকে ফার্ম করেন কেউ, তাদের অবশ্যই সাজেশন করব ছাগলের মাথার উপরের এরিয়ার থেকে জানলা করবেন। যেমন আমাদের উপরের জানলাটা রয়েছে ওটা ঠিক জায়গায় রয়েছে, কিন্তু ওই জানলাটা একটু বড় হলে আমাদের আরও ভালো হতো। তো যাই হোক, নিচের এই জানলাগুলো খুলে দিতে হয়, যেহেতু জানলা রয়েছে খোলাটা দরকার, না হলে ঘরে অতিরিক্ত গরম বেঁধে গেলে ঘেমেও কিন্তু ছাগলের ঠান্ডা লাগবে। তো এই যে জানালাগুলো, এগুলো কিন্তু সব আমরা একসাথে খুলিনি। ওই উপরে যে জানলাটা দেখছেন, এপাশেও রয়েছে ওপাশেও রয়েছে, আপনারা দেখেছেন ওপাশে যেমন রয়েছে ঠিক তেমনই এপাশেও রয়েছে। তো এই জানালা দুটো সবার প্রথমে খোলা হয়েছিল, সবার প্রথমে প্রায় 7 থেকে 10 দিন আমরা শুধুমাত্র উপরের লম্বা জানালা যেগুলো রয়েছে, ওই উপরের লম্বা জানালাগুলো 7 থেকে 10 দিন প্রায় খুলে রেখেছি। ওখান দিয়ে যেটা হালকা হালকা হাওয়া আসতো সেটাতে ঘরে অ্যাডজাস্ট হতো ওয়েদারটা। তারপরে এই যে ছোট ছোট লম্বা লম্বা জানালাগুলো রয়েছে, এই সাইডে রয়েছে এবং এই সাইডে উপরে রয়েছে দুটো, তো এই দুটো তারপরে খুলে দেওয়া হয় এবং তারপরে গিয়ে এই নিচের জানলাগুলো, যেগুলো ছাগলের গায়ের প্রায় বরাবর বলতে গেলে, এই নিচের জানলাগুলো সবার লাস্টে গিয়ে খোলা হয়। তো
তো এখন ওই ছোট ছোট লম্বা 3টে জানলা বাদে বাকি সমস্ত জানলা আমাদের খোলা রয়েছে, কিন্তু একবারে কোনোটাই খুলিনি, 3টে ধাপে আমরা খুলেছি। এছাড়াও আমাদের যেটা দরজা রয়েছে, দরজাটা কিন্তু আমাদের পুরোটা আটকাই বলতে গেলে, কেননা আমাদের ফার্মের ওই সাইডটা বড় পুকুর রয়েছে এবং উত্তর মুখ বলতে গেলে, যার ফলে ওই দিকটা পুরো আটকানো। আর দরজার নিচের দিকে একটা জানলা রয়েছে, জানলা মতো করা রয়েছে, এটাও কিন্তু এখন খোলা থাকে, না হলে ওই পর্দাটা দিয়ে আটকানো থাকে, তবে এখন ওটাও খোলা থাকছে। ওই 3টে বাদ দিয়ে বাকি ঘরের যে কটা জানলা রয়েছে, উপরের লম্বা জানলা 2টো, নিচের দিকে জানলা 2টো, আর ছোট ছোট সরু সরু জানলা রয়েছে 2 সাইডেই, ছোট ছোট 4টে, তো ওগুলো সমস্তটা খোলা। এবং নিচের দিকে আমাদের ভেন্টিলেশন করা রয়েছে কিছুটা। এরকমভাবে ভেন্টিলেশন আমাদের যেহেতু প্রথম থেকেই করা ছিল না, সে কারণে এই ভেন্টিলেশনগুলো লাস্টে করা হয়েছে, যাতে নিচের দুর্গন্ধগুলো বার হয়ে যায়। তো এইগুলো সমস্ত দিকে রয়েছে একটা একটা করে 4টে ভেন্টিলেশন, ওই 4টে পুরোটাই খোলা থাকে। তো আমরা কিন্তু পুরোটাই ধাপে ধাপে জানলাগুলো খুলেছি, এখন অ্যাটলিস্ট গিয়ে পুরোটা খোলা। এবং আপনাদেরও যাদের জানালা রয়েছে অথবা পর্দা রয়েছে, আপনারাও ধাপে ধাপে খুলবেন। প্রথমে উপরের দিকে খুলবেন, তারপরে গিয়ে নিচের দিকে খুলবেন, সইয়ে নেবেন, একবারে পুরোটা খুলে দেবেন না। আর পুরোটা সিল করে তো একদমই রাখবেন না, ঘেমেও কিন্তু ওদের ঠান্ডা লেগে যাবে। আর এখন আর পুরোটা আটকে রাখার মতো ওয়েদার আর নেই, পুরোটা খুলে দিতে পারলেই ভালো। তবে ধাপে ধাপে খুলবেন, 7 দিনের গ্যাপ রেখে খুলবেন, তাহলে কিন্তু ওদের সয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। মেনটেন করলেই কিন্তু ঠান্ডা গরমটা লাগবে না। তো মেডিসিন ব্যবহার না করলেও কিন্তু ছাগল সুস্থ থাকবে। তো চেষ্টা করুন প্রথম থেকে সতর্ক থাকার, তাহলে মেডিসিন লাগবে না এবং ছাগলও সুস্থ থাকবে। তো আজকে ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, টাটা।